একটা সময়ের কথা। এক সবুজ শ্যামল বনে থাকত টুনি আর টুনটুনি, দুই বন পাখি। টুনি ছিল বড় বন, খুব শান্ত আর বুদ্ধিমতী। টুনটুনি ছিল ছোট, দুষ্টু আর একটু খেয়ালি। কিন্তু বুদ্ধিতে সেও কম কিছু না। প্রতিদিন সকালে তারা গাছের ডালে বসে গান গাইত আর বনে ঘুরে বেড়াত। একদিন টুনটুনি গাছে বসে গান গাইছিল। টুনটুনির টুমটাম, নতুন খেলা আজ। বুদ্ধির খেলায় কে হবে বাজ। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে উকি দিল শেয়াল মামা। সে ছিল এক লোভী আর ধূর্ত চরিত্র। তার নজর পড়েছে টুনটুনির বাসার সামনে রাখা পাকা ফলমূল আর মধুর হাড়ির দিকে। শেয়াল মামা ভাবল, এই পাখি দুটোকে একটু কথায় ঘুরাই, তাহলেই তো মধু ফল আমার পেটে যাবে। সে আস্তে আস্তে গাছে উঠে এসে বলল, আহা টুনি বউ, কি মিষ্টি গলা তোমার। তোমার গান যদি শহরে শোনানো যেত, তুমি তো তারকা হয়ে যেতে। টুনি হেসে বলল, আপনি শহরের কথা বলছেন, আগে বলেন তো, গান গাইলে কি হয়। শেয়াল মামা বলল, গান গাইলে মন ভালো হয়, মন আনন্দে ভরে যায়। টুনটুনি কানে কানে টুনিকে বলল, দেখো না, মামা মনে হয় কিছু চাইতে এসেছে। একটু মজা করা যাক। টুনটুনি শেয়ালকে বলল, ঠিক আছে মামা, যদি আপনি সত্যি গান ভালোবাসেন, তাহলে আমাদের জন্য একটু নাচুন। তারপর আপনাকে আমরা মধু দেব। শেয়াল মামা গাছের নিচে দাঁড়িয়ে শুরু করলো এক বিচিত্র নাচ। হাত পা ছুড়তে ছুড়তে হাস্যকর ভঙ্গিতে সে নাচতে লাগলো। পেছনে থেকে সব পশু পাখি এসে জড়ো হয়ে সেই নাচ দেখতে লাগলো। সবাই হেসে কুটি কুটি। এদিকে টুনি আর টুনটুনি আগে থেকেই বানিয়ে রেখেছিল একটা ফাঁদ, গাছের নিচে পাতায় ঢাকা একটা গর্ত। টুনি বলল, মামা, আপনার নাচ এত সুন্দর, একটু ডান দিকে যান, সবাই দেখতে পারবে। শেয়াল মামা যেমনটা বলল, তেমনই করল। সে ডান দিকে গিয়ে পা ফেলল ফাঁদের ওপর। আর সঙ্গে সঙ্গে ধুপ করে গর্তে পড়ে গেল। শেয়াল মামা চেঁচিয়ে বলল, এইটা প্রতারণা, আমাকে ঠকালে। টুনি হেসে বলল, না মামা, আপনি লোভ করেছিলেন। আমরা শুধু আমাদের জিনিস রক্ষা করেছি। ঠিক তখনই উড়ে এলেন প্যাঁচা দাদু, যিনি ছিলেন রাতের পাহারাদার। প্যাঁচা দাদু বললেন, বাহ, টুনি আর টুনটুনির বুদ্ধি দেখে আমি খুশি। কিন্তু মনে রাখবে, কাউকে কষ্ট দেওয়া ঠিক না। তবে লোভ করলে এরকম শাস্তি পেতেই হয়। শেয়াল মামা মাথা নিচু করে বলল, আমি বুঝেছি দাদু, লোভে পাপ, পাপে ফাঁদ। তারপর থেকে শেয়াল মামা আর কখনো লোভ করেনি। টুনি আর টুনটুনি আবার আনন্দে গান গাইতে লাগলো। টুনির বুদ্ধি, টুনটুনির দুষ্টুমি শিক্ষা দিল সবাইকে, করল জয়গান ধ্বনি। এভাবেই শেষ হলো টুনি আর টুনটুনির বুদ্ধির লড়াই।